হাই ফ্রেন্ড, আমি চলে এসেছি আমার বদ্রি পাখি কলোনিতে। আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে ওরা ডিম পেড়েছে। আজ 3-4 দিন পর আবার ভিডিও বানাচ্ছি, দেখছি যে ওরা বাচ্চা ডিম থেকে বেরিয়েছে কিনা। তো চলো দেখি। প্রথমে 1 নম্বর হাঁড়ি থেকে স্টার্ট করি। দেখছো একটা বাচ্চা বেরিয়েছে, 4টে ডিম আছে। এখানে চেক করি, চলো দেখি। ওটো ওটো, এখানে 2টো বাচ্চা, 4টে ডিম এখনো আছে। এখানে কিচ্ছু নেই, এখানে এখনো ডিম। চলো চলো, মাদি তো তা থেকে উঠছে না। চলো একটু সরিয়ে দেখি যে ডিম কি বাচ্চা ফুটেছে। এখানেও ডিম, 4টে ডিম আছে। চলো 2 নম্বর হাঁড়িতে দেখি, 4টে ডিম। এখানেও ডিম, এখানে কিচ্ছু নেই, এখানে ফাঁকা। এখানে 3টে ডিম আছে। এখানে কি আছে দেখি, এখানেও মনে হয় বাচ্চা আছে। এখানে একটা বাচ্চা, 2টো ডিম। এখানে খালি। এখানেও মনে হয় শুধু ডিমই আছে। ফ্রেন্ড, এখানে শুধু ডিম, বাচ্চা নেই। চলো নেক্সট হাঁড়ি দেখি কি আছে। এখানেও ডিম, হাঁড়ি ফাঁকা। এখানেও ফাঁকা আছে। এখানে ডিম, এখানেও ডিম আছে, হাঁড়িও ফাঁকা। দেখতে পাচ্ছেন যে কিছু কিছু হাঁড়িতে বাচ্চা ফুটেছে, আর কিছু কিছু হাঁড়িতে সব ডিম আছে। নিচে আমার এগুলো সেপারেট পেজে রাখা আছে, এগুলো আমি চেক করেছিলাম, এগুলো শুধু ডিম আছে এখনো। আর এইগুলোই বাচ্চা রেখে দিয়েছি। তো চলো পরবর্তী ভিডিওতে আবার নেক্সট টাইম দেখাবো যে ব্রিডিং প্রোগ্রেস কেমন হচ্ছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।